সো এখানে রয়েছে দুটি বেস্ট বাজেট ব্লুটুথ স্পিকার। তো একদম ফার্স্টে রয়েছে প্রোট্রনিক্স রেডিয়ান বা প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 6 এবং রয়েছে জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20। আর এই ভিডিওতে থাকছে এই দুটি ব্লুটুথ স্পিকারের সম্পূর্ণ কম্পারিজন এবং সাউন্ড টেস্ট। সো এবারে দেখে নেব এই দুটি স্পিকারের ফিজিক্যাল ওভারভিউ। তো একদম ফার্স্ট টাইমে আসছে প্রোট্রনিক্স রেডিয়ান বা প্রোট্রনিক্স পিওর সাউন্ড প্রো 6 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো স্পিকারটির একদম সামনেই পাবেন কিন্তু একটি আকর্ষণীয় RGB LED লাইটের সেটআপ। এছাড়া ব্র্যান্ড নেম পাচ্ছেন আপনারা প্রোট্রনিক্স, থাকছে ডুয়েল স্পিকার এবং স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে মেটালিক গ্রিল প্রোটেকশন। এই স্পিকারটির একদম টপে আপনারা পাবেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টে পাবেন একটি প্লে পজ বাটন, এরপর পাবেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর পাবেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন এবং সব শেষে পাবেন একটি মোড বাটন। এছাড়া স্পিকারটির টপে পাবেন একটি ইনবিল্ট মাইক্রোফোন, তার সঙ্গে পাবেন একটি LED ইন্ডিকেটর। স্পিকারটির ব্যাক সাইডে আপনারা পেয়ে যাবেন পাওয়ার অন অফ বাটন, এরপর পাবেন একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, এরপর পাবেন TF কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আপনারা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড এই স্পিকারটিতে ইউজ করতে পারেন। এর ঠিক নিচেই পাবেন একটি USB স্লট বা পেন ড্রাইভের স্লট এবং পাবেন DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট, তার সঙ্গে থাকবে একটি চার্জিং LED ইন্ডিকেটর। স্পিকারটির নিচের ডিজাইনটা অনেকটা আপনারা এরকম পাবেন। সো বিল্ড কোয়ালিটির কথা যদি বলা যায়, তো প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটি কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন একটা ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না এবং পাবেন একটা একদমই পোর্টেবল ডিজাইনের সঙ্গে। সো এরপর আমি আসছি জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 এই স্পিকারটিতে। তো এই স্পিকারটির ফিজিক্যাল ওভারভিউর কথা যদি বলা যায়, তো এই স্পিকারটির একদম সামনে পাবেন জিব্রোনিক্সের ব্র্যান্ডিং। এই স্পিকারটিতে কিন্তু কোনো আপনারা RGB LED লাইটের সেটআপ পাচ্ছেন না। এছাড়া পাবেন ডুয়েল স্পিকার এবং ডুয়েল ডাইভার্সের সঙ্গে। স্পিকার প্রোটেকশন হিসেবে থাকছে মেটালিক গ্রিল প্রোটেকশন, অর্থাৎ জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 তে কিন্তু আপনারা পাবেন মেটালিক গ্রিল প্রোটেকশন, কিন্তু প্রোট্রনিক্স রেডিয়ানও কিন্তু আপনারা পাবেন মেটালিক গ্রিল প্রোটেকশন। প্রোট্রনিক্স রেডিয়ানের সঙ্গে যদি আমি কম্পেয়ার করি, তো একদম টপের ডিজাইনটা কিন্তু আপনারা অনেকটা সিমিলার পাবেন প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটির সঙ্গে। তো জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 টপেও কিন্তু আপনারা পাবেন টোটাল 4টি বাটন। তো একদম ফার্স্টেই পাবেন একটি প্লে পজ বাটন, এরপর পাবেন একটি ভলিউম মাইনাস বাটন বা প্রিভিয়াস ট্র্যাক বাটন, এরপর পাবেন ভলিউম প্লাস বাটন বা নেক্সট ট্র্যাক বাটন এবং সব শেষে পাবেন একটি মোড বাটন। এছাড়া স্পিকারটির টপেও কিন্তু আপনারা পাবেন একটি ইনবিল্ট মাইক্রোফোন, তার সঙ্গে পাবেন একটি LED ইন্ডিকেটর। সো ব্যাক সাইডের ডিজাইনটার কথা যদি বলা যায়, তো ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু আপনারা অনেকটা একই রকম পাবেন প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটির মতো। তো ব্যাক সাইডেও কিন্তু আপনারা পেয়ে যাবেন এই স্পিকারটির পাওয়ার অন অফ বাটন, এরপর পাবেন একটি অক্স পোর্ট বা অক্সিলারি পোর্ট, এরপর থাকছে TF কার্ড স্লট বা মাইক্রোএসডি কার্ড স্লট, যেখানে আমরা 32 GB পর্যন্ত এক্সপেন্ডেবল মেমোরি কার্ড জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 তে ইউজ করতে পারেন। তার ঠিক নিচে পাবেন একটি USB স্লট বা পেন ড্রাইভের স্লট, সব শেষে থাকছে DC 5 ভোল্টের নর্মাল চার্জিং পোর্ট এবং তার সঙ্গে পাচ্ছেন চার্জিং LED ইন্ডিকেটর। তো জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 কিন্তু আপনারা পাবেন সম্পূর্ণ একটা হার্ড ABS প্লাস্টিকের সঙ্গে এবং পাবেন একটা ম্যাট ব্ল্যাক ফিনিশের সঙ্গে। তো ম্যাট ব্ল্যাক হওয়ার জন্য কিন্তু এই স্পিকারটিতে কোনো রকম ফিঙ্গারপ্রিন্ট বা ক্র্যাচ আসবে না। সো ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি কিন্তু অনেকটাই সেম টু সেম পাবেন আপনারা এই দুটি স্পিকারের সঙ্গে। জাস্ট জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 তে আপনারা কোনো RGB LED লাইটের সেটআপ পাচ্ছেন না, যেখানে আপনারা প্রোট্রনিক্স রেডিয়ানে কিন্তু পাচ্ছেন একটি RGB LED লাইটের সেটআপ। সো আমার কাছে কিন্তু দুটি স্পিকারের ডিজাইন এবং বিল্ড কোয়ালিটি নো ডাউট বেটার বলে মনে হয়েছে এবং প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটি থেকে কিন্তু জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 অনেকটাই একটা কম্প্যাক্ট ডিজাইনের সঙ্গে আপনারা পাবেন। নো ডাউট বেটার কিন্তু পাবেন আপনারা জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 এই স্পিকারটির বিল্ড কোয়ালিটিকে। সো এবারে দেখে নেব এই দুটি স্পিকারের কিছু বেসিক স্পেসিফিকেশনস এবং ফিচার্স। তো আউটপুট পাওয়ারের কথা যদি বলা যায়, তো প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটির আউটপুট পাওয়ার আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে, যেখানে জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 তে কিন্তু আপনারা পাবেন 10 ওয়াটের সঙ্গে। দুটি স্পিকারে আপনারা পাবেন ব্লুটুথ ভার্সন 5.0 সঙ্গে এবং ওয়্যারলেস রেঞ্জ পাবেন 10 মিটারের সঙ্গে। দুটি স্পিকারে থাকছে মাল্টিপল কানেক্টিভিটি মোড, বাট জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 তে কিন্তু আপনারা পাবেন FM এর সুবিধা, যেটা কিন্তু প্রোট্রনিক্স রেডিয়ানে আপনারা পাবেন না। প্রোট্রনিক্স রেডিয়ানে থাকছে 2000 mAh ইনবিল্ট ব্যাটারি, অর্থাৎ 2000 mAh এর ব্যাটারি কিন্তু আপনারা পাবেন প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটিতে। অন্যদিকে জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 তে এক্স্যাক্টলি কত ওয়াটের ব্যাটারি আছে এটা আমার জানা নেই, বাট আমার মনে হয় এটার মধ্যে 1500 to 2000 mAh ইনবিল্ট ব্যাটারি থাকতে পারে, অর্থাৎ 1500 থেকে 2000 mAh এর মধ্যে ব্যাটারি কিন্তু আপনারা পেয়ে যাবেন জিব্রোনিক্স জেব-আস্ট্রা 20 এই স্পিকারটিতে।
চার্জিং টাইমের কথা যদি বলা যায় তো প্রোটনিক্স রেডিয়ানের চার্জিং টাইম আপনারা পেয়ে যাবেন 1.5 আওয়ার্স অর্থাৎ 1.5 ঘন্টা মতো। অন্যদিকে জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 চার্জিং টাইম কিন্তু আপনারা পাবেন 4.5 আওয়ার্স অর্থাৎ 4.5 ঘন্টা, যেটা কিন্তু প্রোটনিক্স রেডিয়ান থেকে অনেকটাই বেশি। প্লেব্যাক টাইমের কথা যদি বলা যায় তো প্রোটনিক্স রেডিয়ানে আপনারা প্লেব্যাক টাইম পাবেন 1.5 আওয়ার্স অর্থাৎ 1.5 ঘন্টা মতো, এবং যদি আপনারা 70% ভলিউম দিয়ে ইউজ করেন তবে কিন্তু আপনারা 1.5 ঘন্টা প্লেব্যাক টাইম এই স্পিকারটিতে পাবেন। অন্যদিকে জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 প্লেব্যাক টাইম কিন্তু আপনারা পাবেন 10 আওয়ার্স, যেটা কিন্তু অনেকটাই অর্থাৎ 10 ঘন্টা প্লেব্যাক টাইম আপনারা পাবেন জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 এই স্পিকারটিতে। তো আপনারা যদি 50% ভলিউম দিয়ে ইউজ করেন তবে কিন্তু 10 ঘন্টা প্লেব্যাক টাইম আপনারা পাবেন জেব্রনিক্সের এই স্পিকারটিতে। প্রাইসের কথা যদি বলা যায় তো অ্যামাজন বা ফ্লিপকার্ট থেকে আপনারা কিনতে পারবেন প্রোটনিক্স রেডিয়ান বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 এই স্পিকারটি 1200 থেকে 1300 টাকার মধ্যে। অন্যদিকে জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 এই স্পিকারটি আপনারা অ্যামাজন থেকে কিনতে পারবেন কিন্তু 1000 থেকে 1100 টাকার মধ্যে, এবং অফারে যদি আপনারা পারচেস করেন সেক্ষেত্রে কিন্তু আরও কিছু কমে আপনারা পেয়ে যাবেন জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 এই স্পিকারটি। এই দুটি স্পিকারের আনবক্সিং ভিডিও যদি আপনারা দেখতে চান তো এই ভিডিওটির ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে কিন্তু আপনারা এই দুটি স্পিকারের আলাদা আলাদা আনবক্সিং ভিডিও দেখে নিতে পারেন। সো এরপর আমি এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি চেক করব এবং আমি আপনাদেরকে বলবো এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচাইতে বেস্ট। I got a bottle of Patron and some lights on, 2 red devil looking eyeballs, and I'm finna turn up when the night falls. If you hear a siren, then it's my fault. Let's ride, we ain't gonna stop at a red light, and never take shots like a Tag 9. It's gonna get live, here we go, it's about to go down. Let me know, I'ma buy another round. Get low, drop it down to the ground. Oh yeah, wow, shorty make it bounce. Mama see the put cuffs on my cardiac, took my breath away. I'ma spend every time and my money back. Everybody wanna know. If you're ready, let me know. Let's go. If you're ready, let me know. Let me know. If you're ready, let me know. Here we go. Let's go. I got a bottle of Grey Goose and ice cubes. Have a drink that'll put me in the right mood. 80 proof's gonna lower my IQ, and I've been the same way since high school. A little shorty bright in her brown eyes. She about to take a trip to Cloud 9. I'm the man, baby, I get the crowd hype. I turn the cadence of a hook into a sound bite. Here we go, it's about to go down. Let me know, I'ma buy another round. Get low, drop it down to the ground. Oh yeah, wow, shorty make it dance. Mama see the foot cuffs, took my breath away like a heart attack. And I'ma spend every dime and my money back. Everybody wanna know. প্রোটনিক্স রেডিয়ান বা প্রোটনিক্স পিওর সাউন্ড প্রো 6 এবং জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20, তো এই দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি আমি চেক করলাম। আমি ইনরুম এবং আউটডোর দুটি জায়গাতে দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটিকে চেক করেছি। সো আমার যেটা পার্সোনালি মনে হচ্ছে জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 এই স্পিকারটি থেকে কিন্তু প্রোটনিক্স রেডিয়ান এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটিটা অনেকটাই বেটার। জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 এই স্পিকারটিতে পাবেন ডিপ ব্যাস ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড এবং অনেকটাই লাউডের সঙ্গে, বাট যখনই প্রোটনিক্স রেডিয়ানের সঙ্গে কম্প্যারিজনের কথা আসে তখন কিন্তু জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 থেকে প্রোটনিক্স রেডিয়ান এই স্পিকারটির সাউন্ড কোয়ালিটি অনেকটাই বেটার। এছাড়া জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 এই স্পিকারটি কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র 10 ওয়াটের সঙ্গে, যেখানে প্রোটনিক্স রেডিয়ান কিন্তু আপনারা পাবেন 16 ওয়াটের সঙ্গে। এবং ব্যাসের কথা যদি বলা যায় তো জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 থেকে কিন্তু প্রোটনিক্স রেডিয়ান এই স্পিকারটির ব্যাসটা অনেকটাই বেটার আপনারা পাবেন, এটা যদি আপনারা ইনরুমে ইউজ করেন। এবং আউটডোরে যদি ইউজ করেন আউটডোরেও কিন্তু দুটি স্পিকারের সাউন্ড কোয়ালিটি আপনারা যথেষ্ট বেটার পাবেন, অনেকটাই লাউডের সঙ্গে পাবেন। বাট প্লেব্যাক টাইমের কথা যদি আসে তো প্রোটনিক্স রেডিয়ান এই স্পিকারটিতে কিন্তু প্লেব্যাক টাইম পাবেন মাত্র 1.5 আওয়ার্স অর্থাৎ মাত্র 1.5 ঘন্টা, যেখানে জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 কিন্তু আপনারা পাবেন 10 আওয়ার্স প্লেব্যাক টাইম অর্থাৎ 10 ঘন্টা। তো প্লেব্যাক টাইমের হিসাবে কিন্তু জেব্রনিক্স জেব-অ্যাস্ট্রা 20 নো ডাউট বেটার একটা স্পিকার। সো সাউন্ড কোয়ালিটি, ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু দুটি স্পিকারই আমার কাছে যথেষ্ট ভ্যালু ফর মানি একটি স্পিকার বলে মনে হয়েছে। সো আপনাদের এই দুটি স্পিকারের মধ্যে কোন স্পিকারটির সাউন্ড কোয়ালিটি সবচেয়ে
সবচাইতে বেস্ট বলে মনে হচ্ছে নিচে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এছাড়া ডিজাইন, বিল্ড কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটির দিক থেকে কিন্তু দুটি স্পিকারই নো ডাউট বেটার, বাট কম্পারিজনের দিক থেকে কিন্তু প্রোট্রনিক্স রেডিয়ান এই স্পিকারটা সাউন্ড কোয়ালিটিটা বেস্ট। তো আপনাদের প্রাইস রেঞ্জ যদি 1000 টাকার মধ্যে হয় তাহলে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারেন, অর্থাৎ জেব্রোনিক্স Zeb-Astra 20। এবং আপনাদের প্রাইস রেঞ্জ যদি 1200 থেকে 1300 বা 1400 টাকার মধ্যে হয় তাহলে কিন্তু আপনারা এই স্পিকারটিকে পারচেস করতে পারেন। বাট আপনার যদি প্লেব্যাক টাইমটা অনেক দরকার হয় তাহলে কিন্তু আপনারা প্রোট্রনিক্স রেডিয়ানকে সম্পূর্ণভাবে অ্যাভয়েড করতে পারেন, সেখানে কিন্তু আপনারা জেব্রোনিক্স Zeb-Astra 20 স্পিকারটিকে চুজ করতে পারেন। সো আজকের ভিডিও এখানে শেষ করছি। সো থ্যাংক ইউ ফর ওয়াচিং দিস ভিডিও।